squish it once. Multicolor. Squish it. It feels so good, doesn't it? আসলে এটার ভিতরে কি ইয়ার মতো লাগছে? Orbeez. আবার বলো বলো আই লাভ ইউ না জোরে আই লাভ ইউ তো আনিকা আজকে আমাদেরকে বলবে রেসিপি কি যেহেতু ওর বাসায় আছে আমি রান্না করতেছিলাম বলে আপু আপনি কেন রান্না করবেন আমি করি সো আমি আপনাদেরকে জাস্ট দেখাই ও ধীরে ধীরে আপনাদের বলবে সো ফার্স্টে তেলের মধ্যে চিকেনটা দিয়ে দিবেন চিকেনটা আর এটা হচ্ছে কচুরি ও বললো কচুরি নিয়ে এসেছে ইট লুকস স্মল বাট ইটস রিয়েলি বিগ মাশাআল্লাহ আর এটা হচ্ছে সামোসা তো এই তো আমার কিচেন অ্যাকচুয়ালি প্রপারলি ক্লিন হয়ে গিয়েছে যেটা না হলে আমার সকালে আর ভালো লাগতো না হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম করছি আমার চ্যানেল তানজিনা'স মোমেন্টসে আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন ওয়ালাইকুম আসসালাম আরিশ আপনাদেরকে সালাম দিয়েছে আর এইমান আজকে তার জ্যাকেটটা উল্টো করে পরেছে তো সে খুব খুশি ইয়েলো কালার পরে নর্মালি পড়তে চাই না অনেকবার ট্রাই করেছি বাট আজকে দেখে খুব খুশি খুশি পরে ফেললো আমরা অ্যাকচুয়ালি আমার বাজারের ব্যাগ আমরা অ্যাকচুয়ালি সকালে ব্রেকফাস্ট শেষ একটু বসে ঘরের মধ্যে আড়াস ঘুম ছিল দেখে আমরা বসেছিলাম ঘরে যত কাজকর্ম টুকিটাকি আছে সেগুলো শেষ করেছি আজকে আমাদের রমজানের চতুর্থ দিন আর চতুর্থ দিন আমরা তাকলু রমজানের চতুর্থ দিন আমরা কি করবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব তো এখন আপাতত যাচ্ছি আমি আই ডোন্ট নো আমি কোথায় যাব আমি আগে সোহানকে ফোন দিয়ে জিজ্ঞেস করবো আমার একটু পোস্ট অফিস বা ব্যাংক যেতে হবে আমাকে কিছু টাকা ডিপোজিট করতে হবে অনলাইন কিছু জিনিস পারচেস করতে হবে সেই জন্য আরেকটু হচ্ছে যে একটুখানি ছোটখাটো জিনিসপত্র কেনাকাটা করতে হবে সেই জিনিসপত্রগুলোই জি মামি ও বাবা কান নিয়ে আসছি তুমি ছোটখাটো জিনিসপত্রের মধ্যে আড়াইশো কোটি টেনে দাও না মা টেনে দাও একটু ওকে আচ্ছা এই স্পিনার নিয়ে আসছে ও গান নিয়ে আসছে ওকে টেনে দাও একটু হ্যাঁ ছোট ছোট জিনিসপত্রের মধ্যে দরকারি জিনিসপত্র যা ওটাই কিনতে হবে আমার ওয়াশিং পাউডার শেষের দিকে প্রায় এক্সট্রা যেটা পাউডার রাখি ট্যাবলেট ছাড়া ওটাই কিনতে হবে জি মা আর হয় না ওটার ভিতরে বন্দুক নাই এই কি বলে গুলি নাই ওহো কত কিছু যে যাই এই সকাল থেকে কান্না করতেছে প্লাস সকালবেলায় অ্যাকচুয়ালি আমার কাস্টমারে ফোন কল করে দুই কাস্টমার আমার এখনো পর্যন্ত একজন আছে মাথা খাচ্ছে একজন সর্ট আউট হয়ে গেছে তাদের অনেক ডিমান্ড ও আচ্ছা সরি আরেকজনও আছে তো সবকিছু মিলিয়ে ওদের মিলিয়ে আমি আপাতত একটা ইসের মধ্যে আসি গোলকধাঁধার মধ্যে বাট তারপরও বের হচ্ছি কারণ বের হলে হয়তো বাচ্চাদের একটু চেঞ্জেস আসবে ওদেরও ভালো লাগবে আর সাথে অ্যাট দ্য সেম টাইম আমার জিনিসপত্র যা কেনার যা কাজ করার ওগুলো আমি করে ফেলতে পারবো অ্যান্ড দেন তারপর হচ্ছে বাসায় ফেরত আসবো একটু রান্না করবো কি রান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো তো চলুন এখন শুরু করি আপনাদের সাথে ইন্ট্রোটা দিয়ে দিলাম আমার গাড়ির ইঞ্জিন গরম হতে তো গাড়ির ইঞ্জিন গরম হয়ে গেছে ইনাফ বেশি গরম করতে গেলে বাচ্চাগুলো গরম হয়ে যাবে সো লেটস গেট স্টার্টেড কি এটা কি ডোর ক্লোজ বলে ডোর ওপেন আমরা অ্যাকচুয়ালি এসেছি এক্সচেঞ্জ মলের ভিতরে অ্যাকচুয়ালি গাড়ি পার্ক করেছি অ্যান্ড দেন এসেছি একটু হাই স্ট্রিট সো হাই স্ট্রিটে আমার ব্যাংক সোসাইটি বিল্ডিং উইচ ইজ সামথিং এটা একটা প্রাইভেট জিনিস ফার্স্টে শেয়ার না করাই ভালো তো এটা হচ্ছে ইলফোর্ড হাই স্ট্রিট আপনার এর আগে আমার ভিডিওতে দেখেছেন অনেকজনের ভিডিওতে দেখেছেন আজকে না আমি জ্যাকেট পরিনি কারণ এতটা ঠান্ডা লাগছিল না বাট এখন আবার ঠান্ডা একটু বাতাস ছুটে গেছে সো আমি ফেলে লিতে হয়েছিল যাই হোক আমরা এখন যাবো ব্যাংকে তারপর একটু করে শেয়ার করবো আর এই দেখেন হ্যালো আমার পুষ্টের সামনে বারবার এসে দাঁড়াচ্ছে হ্যাঁ যাবো ওর জন্য একটা পার্ক হয়েছে খেলার যে জায়গাটা সেটা একটু পার্ক এখন আমরা কি করবো আমরা কি টাকা নিতে চাই না টাকা দিতে চাই এখানে আমরা ব্যাংকের ভিতরে চলে এসেছি লাইনে দাঁড়িয়ে আছি এই পাশে হচ্ছে সেলফটা কিন্তু আমি সেলফটা জব রেখে করি না আমার সবসময় কিউতে দাঁড়িয়ে মানুষের সাথে কথা বলে করতে ভালো লাগে বাট খাওয়ার হলে বলতো সেলফটাতে চলে যাও ঘুম আসছে হাই তুলতেছ আমরা একটু এখন ডাব্লিউ স্মিথে এসেছি আর সে কিছু জিনিস নিতে চাইছে তো ও লুকারান করছে আর আমি এদিকে স্টেশনারি সাইডে এসেছি আমার এখনও পর্যন্ত ঠিক সেই ছোটোবেলার মতো স্টেশনারি আইটেমগুলো দেখলে খুবই ভালো লাগে আই লাইক দ্যাম যদিও তেমনভাবে ইউজ করা হয় না কিন্তু আমার দেখতে খুব ভালো লাগে মনে হয় সুন্দর সুন্দর জিনিসগুলো কিনি নেই অ্যান্ড স্কুইশগুলোকে দেখেন কি কিউট আমি জানি না আরিশ কি দেখতে এসেছে কিছু একটা কালার পেন্সিল নাকি
এই যে মোস্টলি টাইম আসে স্লাইম নেওয়ার জন্য, বাট এখন কি নেওয়ার জন্য আসছে? কি দেখতে আসছো তুমি? I'm just squeezing this. It's satisfying. হ্যাঁ, It's satisfying. ইটস স্যাটিসফাইং। Are there any other colors? মামি, See? দিস ইজ বাবল। Are there any other colors? I don't know. It looks like a dragon. That looks so nice. নো চিচি, এখন আর এটা লাগবে না। বেবি নাও। হ্যাঁ, আর আমি এখন কি নিব? টু বাবল কেন? কেন? আচ্ছা, আড়াইশোটা লাগবে একটা। Where are there any others? খুঁজে দেখো কোথাও হবে মা। আসো আমরা দেখি। This is so satisfying. Also, this is so satisfying. এই যে হচ্ছে পেন সেকশন, যেটা আমার সবচেয়ে ফেভারিট একটা জায়গা। Yes? পেন অ্যান্ড পেন্সিল, মার্কার। দেখো টিলে যে ওয়ার আর মোর অফ দেম, জিজ্ঞাসা করো তাহলে বলে দেবে ওরা তোমাকে। তো আমরা এখানে কিছুক্ষণ একটু দেখবো, যদি দেখে কিছু কিনি সেটা আপনার সাথে শেয়ার করবো। আপাতত আমি একটু ঘুরে ঘুরে দেখি। আপনার সাথে শেয়ার না করে পারলাম না যে এদিকে হচ্ছে সব আর্টের করার জন্য আর কি, অ্যাক্রিলিক কালার, ওয়াটার কালার অ্যান্ড অল আদার স্টাফ। ছোটোবেলায় যখন আর্ট ক্লাস করতে যেতাম আমি আর আমার ছোটো বোন, তখন আমাদের এত বেশি অপশন ছিল না। যদি এই দোকানে এত বেশি অপশন নেই, কিছু কিছু দোকানে অনেক বেশি ভ্যারাইটিস থাকে। স্পেশালি আমার কাছে যেটা সবসময় আমাকে অ্যাট্রাক্ট করে সেটা হচ্ছে কার্টেজ পেপার, মানে যেটার মধ্যে অ্যাকচুয়ালি এটা স্মুথটা, আরেকটা আছে যেটা রাফটা থাকে। মনে আছে ছোটোবেলা আমাদের কিনে দিতেন, আর আমি প্রচণ্ড আঁকতাম সারাদিন। এখানে এসে আমার হঠাৎ মনে পড়লো যে why don't I just take some and start drawing something sometimes, not sure, but কি বলেন আপনারা আমাকে জানাবেন। আমি এত ভালো আঁকতে পারি না, কিছু কিছু জিনিস আছে যে লাইক ইচ্ছা হয় করার জন্য। Look at these diaries, oh my god, cute, nice, সুন্দর সুন্দর ডায়েরি। আমার মেয়ে থাকলে হয়তো আমার মেয়ের জন্য কিনতে পারতাম, কারণ আমার জন্য এত বেশি দরকার হয় না। আর এদিকে সব বুকস ক্লিয়ারেন্সে দিয়ে দিয়েছে, বাট ইংলিশ বই পড়ে মজা পাই না, আই ডোন্ট নো ওয়াই। বেশ কয়েকটা কিনেছিলাম বেশ কয়েক বছর এখানে আসার পর, কারণ যেহেতু পড়ার অনেক অভ্যাস ছিল, কিন্তু পরে আর কন্টিনিউ করা হয়নি। আর এখানে নাইস একটা জিনিস দেখো, টিং ট্যাঙ্গল, আই লাভ থ্যানেট, যেখানে আমরা থেকে আসছি, আই লাভ থ্যানেট, সবগুলোর বুক নাইস। আর যখন টমটম ছিল না, তখন এই বই দেখে দেখে ইউকের পুরো সব রাস্তায় ঘুরতে হতো। পারিস there was no টমটম। আরিশের একটা জিনিস পছন্দ হয়েছে, কিন্তু ও কাউকে জিজ্ঞাসা করার মতো খুঁজে পাচ্ছে না, আমি আসলে খুঁজে পাচ্ছি না। যে স্কুইশ জিনিসটা দেখলো সেটা জিজ্ঞাসা করতে চাচ্ছে, সো লেটস ফাইন্ড সামবডি জিজ্ঞাসা করি। Squish it once. মাল্টি কালার, Squish it. It feels so good, doesn't it? আসলে এটার ভিতরে কি ইয়ার মতো লাগছে? Orbeez. অরবিজ, হ্যাঁ, Yeah, Orbeez. They are Orbeez. ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। আমাদের সেম Oh, নিবে, একটা নিলে নাও, তাড়াতাড়ি করো। I want the gold one. গোল্ড ওয়ান, ঠিক আছে চলো। Oh, this gold one. ওয়ার্সেল এমনি ঘোরার জন্য, দেখার জন্য, তো এসে বাচ্চা মানুষ মানে যা দেখে জিনিস। চলো। Look at this, so cute. তো আরিশ আজকে পে করার জন্য আমি সবসময় ওকে আজকাল সব টিল কাউন্টার সব জায়গাতে কিছু কিছু জায়গা যেখানে আমি অ্যাটেন্ড থাকি, বাট একটু দূরে থেকে, কাছে থাকলে তো সাথে থাকলে আমার জিজ্ঞাসা করবে, বাট আমি ওকে একা একা পাঠাই। আর তার রিজন হচ্ছে এটাই যে একটুখানি বললাম না, স্বাবলম্বী করা, একটু শিখুক, জানো, কথা বলা শিখুক, কীভাবে কী করতে হয়, কীভাবে কী ডিল করতে হয়। কারণ যে পর্যন্ত না করবে সেই পর্যন্ত কিন্তু ও জানবে না কীভাবে করতে হয়। সেখানে দেখা যাচ্ছে সেলফ চেক আউট, অ্যান্ড আবু সেলফ চেক আউট করে ফেলো, ওটাতে করে ফেলো, স্টার্ট। ওখান থেকে নিজেটা নিজে কীভাবে স্ক্যান করে সব কিছু করতে হয়, এভাবেই বাচ্চাদেরকে শেখানো যায়। আল্লাহ বাবা, না তুমি মিনিয়ে খাও না, এটার ভেতরে অনেক গন্ধা ক্যারামেল ভরা, মনে আছে লাস্ট টাইম নিয়ে তুমি খাওনি। সো লিভ ইট হিয়ার, উই ক্যান গেট সামথিং এলস, ওকে? চলো চলো, আর এটা মুখে দেয় না বারবার, ইটস নট গুড। তো আমি এলডিতে গিয়েছিলাম, এলডি থেকে আমি কিছু জিনিস শপিং, যেটা ফ্রুটস জাতীয় জিনিসপত্র, জুস, আমি কোকোনাট ওয়াটার, দই ছিল না আমার কাছে, যেটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট রোজা মাসে, মাফিন টাফিন, এইসব ভাবি জিনিস যা দরকার। আর আরেকটার জন্য সুশি। আরেকটা, তুমি সুশিতে এখন খাবা?
না আচ্ছা ও বাসায় গিয়ে খাবে মাশরুম এন্ড অল সারপ্রাইজ এগ নিয়েছে ও হ্যাঁ ন্যাপি নিয়েছি আর হচ্ছে আমার একটা ওয়াশিং পাউডার দরকার ছিল যে কিচেনে কিচেন কাপড় টাপড় ধর ওঠার জন্য কারণ নর্মালি আমি ট্যাবলেট ইউজ করি সেটা নেওয়া হচ্ছে ওয়াটারমেলন ওই এই তো ওয়াটারমেলন যাই হোক এগুলো সবগুলো নিয়েছি আমি গাড়ির থেকে এখান থেকে নিয়ে শেষ করে দিচ্ছি কারণ আমি যাচ্ছি সোহানের বাসায় গিয়ে আমি অ্যাকচুয়ালি কিছুক্ষণ বসবো যে পর্যন্ত না খাওয়ার বাসায় আসে আমি চিকেন নিয়ে নিয়েছি যা যা দরকার আমরা নিয়ে নিয়েছি আর আমরা মেঘনাস থেকে টেকওয়ে নিয়ে নিয়েছি আমরা এখন আনিকার বাসায় যাব আসো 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 বের হয় আনিকার বাসায় যাব আনিকার বাসায় গিয়ে আমরা এখন আসো বেরো দুই ভাই বেরোতেছি কীভাবে দেখেন আনিকার বাসায় গিয়ে আমরা কিছুক্ষণ সময় কাটাবো আগে খানা খেতে হবে হ্যাঁ আগে এটা না আগে খানা You won't be strong then. You can't. হ্যাঁ ও আগে সারপ্রাইজ দেখ খাবে তুমি আগে সারপ্রাইজ দেখ খেলে তাহলে তো খানা খেতে পারবা না তুমি আচ্ছা ঠিক আছে খাও চলো মামির বাসায় গিয়ে আগে বলো প্লিজ নাইসলি আবার বলো বলো আই লাভ ইউ না জোরে আই লাভ ইউ শোনা চান ঠিক আছে চলেন আমরা আগে উপরে যাই আনিকার বাসায় দেন কন্টিনিউ এতটাই ক্ষুধার্ত ছিলাম বাসায় এসে সবার আগে খাওয়া দাওয়া শেষ করেছি এন্ড এসে দেখলাম আনিকা আমার জন্য খুব মজার একটা কোল্ড কফি বানিয়ে রেখেছে থ্যাংক ইউ আনিকা মামি চিজ হ্যাঁ এই গাইস তো খাওয়া দাওয়ার পরে আমরা বসছিলাম আনিকা ক্লাস শেষ করলো আজকে আনিকার ক্লাস ছিল ক্লাসের দিনে আমরা চলে আসছি তোর ক্লাস শেষ করার পর বাচ্চারা বেডরুমে চলে গেছে সেটেল হয়ে গেছে আমরা এখানে রান্না বান্না করছি তো যেহেতু রোজার মাস প্রতিদিনই কিছু না কিছু একটা তো বানাতেই হয় আমরা খাবোই তো আজকে আমরা যেটা বানাচ্ছি একটা চিকেন কারাই বানাচ্ছি তো এমনভাবে বানাচ্ছি যে ওর আর আমাদের ইফতারের সময় যদি একটু খায় আর যদি সেহেরির সময় আমরা তো ভাববো না ওরা যদি খায় ওটা কাজে চলে আসবে তো চিকেন কারি কুইক ঝটপট যারা রোজা থেকেও রান্না করতে চান বা লম্বা প্রসেসে যেতে চান না তাদের জন্য আমার জন্য আমার চ্যানেলে সবসময় আপনারা শর্টকাট আর কুইক উপায়ে জিনিস পাবেন তো এটা রেসিপিটি আপনাদের সাথে কুইক আজকে শেয়ার করবো আনিকা শেয়ার করবো আনিকা তো একটা ফ্যান হয়ে গেছে আনিকা এখন কারাই রান্না করে আসো বলো তুমি বলো আনিকা বলবে আজকে রেসিপি বলো তো আনিকা আজকে আমাদেরকে বলবে রেসিপি কি যেহেতু ওর বাসায় এসে আমি রান্না করতেছিলাম বলে আপু আপনি কেন রান্না করবেন আমিই করি সো আমি আপনাদেরকে জাস্ট দেখাই ও ধীরে ধীরে আপনাদের বলবে সো ফার্স্টে তেলের মধ্যে চিকেনটা দিয়ে দিবেন চিকেনটা যখন একটু সাদা হয়ে যাবে তারপর দেখা যাচ্ছে মানে তেলের মধ্যে ফ্রাই করতে হবে এটা তো মাটন না সো মাটন হলে অনেকক্ষণ দেখা যায় একটু জাল করা যায় চিকেনটা এরকম সাদা হয়ে যাবে তখন এটার মধ্যে টমেটো লবণ দিয়ে করতে হবে হ্যাঁ লবণ দিতে হবে টমেটো গোলমরিচ দিয়ে টমেটো গোলমরিচ দিয়ে এটাকে বসিয়ে দিতে হবে সেই যে আনিকার গোলমরিচ এটা হচ্ছে আমাদের বাচ্চার খানার পর আমি এরকম ছোট ছোট পটা সব রাখি আমি আপনার কাছে নিয়ে আসছি আমি সবই দিয়ে দেন আমার কাছে আসবে তো এটা অ্যাকচুয়ালি ব্ল্যাক পেপার গোলমরিচের গুঁড়া যেটা সেটাই তো লবণ দিয়ে চিকেনটা ফ্রাই করেছি এখন আমরা গোলমরিচ এখানে আছে আমাদের প্রায় কত কেজি মাংস হবে প্রায় 2 কেজির পরিমাণ মাংস আছে মানে 2 কেজি পরিমাণ সেটার মধ্যে এটার 3 টিস্পুন পরিমাণ অনেক গোলমরিচ যাবে হ্যাঁ একটা বেবি চিকেনে মিনিমাম 2টা যায় আমরা 3 টেবিলস্পুন এখন দিব আর নামানোর আগে দিয়ে আমরা আবার দিয়ে দেবো যাতে ফ্রেশ একটা স্মেল থাকে মানে কোনো মশলাই যায় না বলতে গেলে চোখের আন্দাজে আগে দিয়ে মাদের কাছ থেকে কি শিখলাম 3 টিস্পুন চলে গেছে নেড়ে দিতে হবে চিকেন থেকে কিন্তু পানি বের হবে সো চিকেনটা যদি পুরো কুক করা বা পানি শুকানোর জন্য যদি আমরা বসে থাকি তাহলে কি হবে চিকেন কুক হয়ে যাবে কিন্তু আমরা বাকি যে জিনিস দেবো ওগুলো থেকে আবার পানি বের হবে তো তাতে কি হবে চিকেন কিন্তু ওভারডান হয়ে যাবে হ্যাঁ তো এই পর্যায়ে আমরা যখন চিকেনটা সাদা হয়ে যাবে আর কি আমরা দিয়ে দিব টমেটো এখানে দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো টমেটো আছে বাট ট্রাস্ট মি টমেটোটা না টক হবে না কোনো কিছু হবে এটাতে কোনো পেঁয়াজ হয়নি কোনো কিছু টমেটোটাই আমাদের হয়ে যাবেন এটাতে এই যে ইনগ্রেডিয়েন্ট যা দেখতেছেন বুলেট চিলি ধনে পাতা আর টমেটোটা বড় বড় পিস করে কাটতে হবে হ্যাঁ সো যাতে স্কিনটা যখন খুলে আসে স্কিন অনেকে আছে স্কিন রেখে দেয় আসলে না আবার স্কিনটা আমরা স্কিন খুলে বেটার আর ভালো লাগে খাওয়ার সময় দেখা যায় না ব্যাস ব্ল্যাক পেপার টমেটো দিয়ে চিকেনটাকে আমরা কুক করবো নাড়ানাড়ি দরকার নেই এটা ঢেকে দিলে মিডিয়াম আছে ঠিক আছে না এই যে এখন আমরা এটা ঢেকে দিব
আর এখন আমরা আরিশ আর এমানের সাথে গিয়ে টিভি দেখায় বসবো। তো আপনাদের সামনে দেখেন কি ওরা উঠাতে পারছি প্রস্তুত প্রণালী কাটাকাটি পোয়া পাকলা হচ্ছে 10 মিনিট ম্যাক্সিমাম, একটু সামনে। আর পেঁয়াজটা ফ্রাই করে, সরি পেঁয়াজ না, তেলে চিকেনটা ফ্রাই করে টমেটোর ব্ল্যাক পেপার দিতে 5 মিনিট, মানে টোটাল আপনার 10-12 মিনিটের মধ্যে এটা বসিয়ে দিয়ে চুপচাপ বসে যাবে, হয়ে যাবে। আসেন আসেন আসেন, চলেন টাকা আমি আমরা যাই টিভি রুমে যাই। হ্যাঁ, এই দেখেন আজকে আমি আনিকার কাছ থেকে একটা নতুন ট্রিক শিখলাম, যে আমি এতদিন তো চামচ দিয়ে খুব কষ্ট করে হাত দিয়ে দিয়ে আমি কিন্তু স্কিনগুলো টমেটো বের করতাম, বাট আমি একটু জুম করি, ও দেখেন একটা নতুন পদ্ধতি বের করছে। সো পুরাতন গৃহিণী হলেই যে সব কিছু জানে তা কিন্তু না, আমাদের কিন্তু শেখা শেষ নেই জীবনে, আমরা কিন্তু সবসময় একজন আরেকজনের থেকে নতুন নতুন জিনিস শিখি। এই দেখেন কি সুন্দর টমেটো বেছে বেছে, মানে টমেটো স্কিন বেছে বেছে বের করে দিচ্ছে। অলরেডি মাংস আমাদের হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা ব্ল্যাক পেপারটা আরেকটু দেখবো, যে মনে হবে মনে লাগবে আর একটু ব্ল্যাক পেপার দেবো, আর হচ্ছে বাকি জিনিসগুলো আমরা দিয়ে দেবো। তো এই যে এবার আমাদের চলে যাচ্ছে আদাগুলো, সো আদা আর মরিচ, যেটা বুলেট চিলি যেগুলো, ওটাও চলে যাবে, এটাও দিয়ে দাও সাথে, এইটা আর ধনিয়া পাতা সবগুলো দিয়ে এখন আমরা আরো 5 মিনিটের জন্য এটাকে আমরা জাল দেবো। তো এই যে আমার চিকেন কারাই রেডি এখানে, এখান থেকে আমি আনিকার জন্য একটু রেখে যাব, আমি আমার বাসার জন্য একটু নিয়ে যাব, বাসায় যেতে হবে কারণ 5:30 অলরেডি বাজে, 6:30টার সময় আমাদের ইফতারি খুলবে। ওরে বাবা, এখানে কি চলতেছে দেখ, সুন্দর ভিউ দেখা হচ্ছে এখান থেকে। হ্যাঁ না, কি দেখো মা, দেখি কি দেখো, কি দেখো, কি দেখা যায় এখানে। তো চলো আমরা যাই, এই আরাস চলে থাকো, শাবাশ দেয়া থাকো, শাবাশ লটকায় আছে। আচ্ছা, আমার বাচ্চারা টিভি দেখতেছে না, টিভি এখানে ছেড়ে চলে গেছে, আর স্ন্যাক যা কিনছিলাম ওটি আরিশ খুলে খেয়ে অর্ধেক রেখে চলে গেছে। আমার শাশুড়ির সাথে কথা বলছে আমার জানা। আর আজকে আমাদের খানা দান আপনারা দেখলেন যে আনিকার বাসাতে আমি বানিয়েছি চিকেন কারাই, আর চিকেন কারাইটা অ্যাকচুয়ালি বানিয়েছিলাম, ভেবেছিলাম বাসায় এসে পকোড়া বানাবো, তো বাসায় এসে আর পকোড়া বানানো হয়নি, কারণ খাওয়ার আমাকে ফোন করে বললো যে আমি বাসায় আসছি, আমি একটু জাস্ট বিফোর লাইনে যাই, ওর ফিশ পকোড়া খেতে ইচ্ছে হচ্ছে। আমি পকোড়া বানাবো, বলে পকোড়া ফিশ পকোড়া। আমি ওকে ফাইন, ঠিক আছে, একজন রোজাদার ব্যক্তি কিছু একটা খেতে চাচ্ছে, তো ও ফিশ পকোড়া নিতে যাচ্ছে বলে আমি নানু নিয়ে আসবো, তোমার রুটি বানাতে হবে না। আমার ও হো, খালি চিকেন কারিটা আনিকার বাসায় আনিকাই হেল্প করছে আমাকে, ওটা বানিয়েছি। আনান তারপর এই তো আলহামদুলিল্লাহ সব, বলে ফিশ পকোড়া নিতে গিয়ে এমন সুগন্ধ নাকের মধ্যে থাকলে কিনা, ইফতারি কিনতে গেলে দোকানে গিয়ে যেটা হয় সব কিছু খেতে ইচ্ছা হয়, রোজাদার ব্যক্তিদের তারও নয় সব কিছু দেখলে। আজকে কিছু লাইক অ্যারেঞ্জ না করো, আলহামদুলিল্লাহ আমাদের টেবিলে খানা এসে গেছে। বলে না যে তোমার নসিবে যদি কোনো কিছু থাকে সেটা কেউ আটকাতে পারে না, আর যদি তোমার নসিবে কখনো কোনো কিছু যদি না থাকে তাহলে সেটার মধ্যেও ভালো জিনিস লুকিয়ে থাকে। কালকে যেমন হুড়দুর করে আমাদের ইফতারিটা অ্যাকচুয়ালি একজনের দাওয়াতে গিয়ে ওখানে গিয়ে করতে হয়েছে, আর আজকে হচ্ছে বাসায় এই কাহিনী, সো আমি আপনাদের সাথে একটু কুইকলি শেয়ার করবো। তো এটা হচ্ছে চিকেন কারাইটা, যেটা এই বাটিতে আছে, আনিকা বাসা থেকে নিয়ে এসেছে। আনিকাকে লাস্ট টাইম এটাতেই খানা দিয়ে দিচ্ছে, আমার ওটাতেই দাও, এটাই আমি ডিসপ্লে ডিশ থাকে আমার। আর এখানে ও এনেছে, এটা হচ্ছে ফিশ পকোড়া, আর এটা হচ্ছে কচুরি, ও বললো কচুরি নিয়ে এসেছে, ইট লুকস স্মল বাট ইটস রিয়েলি বিগ, মাশাল্লাহ। আর এটা হচ্ছে সমোসা, আর এখানে হচ্ছে ও পকোড়াও নিয়ে এসেছে ওখান থেকে কিনে। আর আমি আর এই যে ফ্রুট বোল আমি একটুখানি ছোটোখানি রেডি করে ফেলেছি, কারণ বাচ্চারা তো ফ্রুটটা সাথে সাথে খেতে থাকে। স্যালাড টেকেও এসেছে, তরমুজের এটা একটু আজকে ইচ্ছা করে ডিজাইন করার চেষ্টা করেছি যে একজন এদিক দিয়ে টান দিয়ে বের করে খাবে, কিন্তু ভেঙে গেছে এখান থেকে। নেক্সট টাইম ইনশাল্লাহ, মেবি তরমুজটা একটু নরম ছিল ইউনো। আর এখানে হচ্ছে চাটনি, যেটা একটা হবে চিলি, একটা হবে মিন্ট, আর এখানে আছে আমাদের নান, আলহামদুলিল্লাহ। সেই হচ্ছে আমাদের ইফতারি টেবিল উইচ ইজ রেডি অলরেডি। আমার শাশুড়ি ফোন করছে, শাশুড়ির সাথে আমি একটু যাই, গিয়ে কথা বলি, আর একটু পরে ইফতারি শুরু হলে ইফতারি করবো। তো আমি আপাতত এগুলো ঢেকেই যাই একটুখানি, করে এখন একটু উপরে যাই। কোনো কাজ না করেও, আজকে কোনো ক্লিনিং না করেও, কোনো কিছু না করেও আমি রিয়েলি টায়ার্ড, এমনি টায়ার্ড হয়ে যায় আজকে অ্যাকচুয়ালি আনিকার বাসায় গিয়েছিলাম, কারণ আজকে আমার কী বলে ঘর সাফ ছিল না, আর সাথে লন্ড্রি ছিল না, সো এই জন্য আমি গিয়েছিলাম যে রান্নাটা ওর সাথেই করে ফেলবো, যেহেতু বললো আপু চলে আসছেন, আর খানা রেডি, তারপরেও হয় না যে ওরা সব গল্প করতেছে, ফ্যামিলি টকিং চলতেছে এখানে। তো এই তো
আমার কিচেন অ্যাকচুয়ালি প্রপারলি ক্লিন হয়ে গিয়েছে, যেটা না হলে আমার সকালে আর ভালো লাগতো না। আমার এক গ্লাস ট্রাউজার রয়ে গেছে, ওটাই আমি এখন খাবো। আর ফ্রুটস সেগুলো আমি অ্যাকচুয়ালি বলে করে নিয়ে যাচ্ছি উপরে বেডরুমে বসে আমরা খাবো ধীরে ধীরে। নামাজি বাদত চা আছে সব কিছু করার পর। অ্যান্ড এই যে সব কিছু ক্লিন, যাতে কালকে সকালে আসার পর আমার এই জায়গায়, কারণ এই জায়গাতে এখানে বসে আমার সব কাজ সকালে শুরু হয়, বাচ্চাদের খাওয়ানো, ভিডিও এডিট করি, আর আজ কাজ শুরু করেছি আমার অফিসের, সেই কাজ থেকে শুরু করে সব কিছু। অ্যান্ড ইজ নিট অ্যান্ড ক্লিন এভরিথিং, কারণ আরা সেখানেই বসে থাকে সারাদিন, এখানেই খেলে। তো এই রুমটা ক্লিন থাকা সবচেয়ে বেশি জরুরি, অ্যালং উইথ আদার রুমস। আর ভিডিও আমি এখানেই শেষ করব। সবার সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। টিল দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি ভালো একটা লাইক দিয়ে দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।